মাছের পিসটা দেখেছো? এত বড় পিস দেখে না পেটের ভেতরটা পুরো হু হু করছে। এত বড় মাছটা খাবো কি করে সেটাই তো ভাবছি। মাছ খেতে খেতেই তো পেট ভরে যাবে। হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল বাঙালি ফুডিজ। আমি অভিরূপা নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। বাইরে যা গরম পড়েছে তাতে বাইরে রেস্তোরাঁর ভরসা না রেখে ভরসা রাখলাম মায়ের রেস্তোরাঁতেই। আর মায়ের রেস্তোরাঁর আজকের স্পেশাল মেনু গরম ভাত, মুগের ডাল, পাটপাতা ভাজা অ্যান্ড দ্য শো স্টপার ইজ চিতল পেটির কালিয়া। তো আজকে দুটো রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে। চিতল পেটির কালিয়া কিভাবে তোমরা বাড়িতে রাখবে খুব সহজ উপায়, আর পাটপাতা ভাজাই বা কিভাবে তোমরা তৈরি করবে, এই দুটো রেসিপি শেয়ার হবে তোমাদের সঙ্গে। তো চলো লেটস স্টার্ট। শুভস্য শীঘ্রম। পাটপাতা ভাজা করার জন্য বেসনের মধ্যে নুন আর কালো জিরে দিয়ে একটু লঙ্কা কুচি দিয়ে ভালো করে বেসনটা আগে ফেটিয়ে নিতে হবে। পাতাগুলো 5 থেকে 6 পিস একসাথে মুঠোর মধ্যে নিয়ে ভালো করে বেসনের গায়ে আগে লেপটে নিতে হবে। ঠিক যেমনভাবে আমরা বেগুনি ভাজি ঠিক তেমনভাবে পাটপাতাগুলোকে বেসনের সাথে লেপটে নিতে হবে। পাটপাতা বেসনের সঙ্গে মাখানো হয়ে গিয়েছে। এইবার তেলটা গরম হয়ে এসেছে, ছেড়ে দিতে হবে কড়াইতে। পাঁচ থেকে 7 মিনিট খুব সিন করে নিয়ে গ্যাসটাকে ভেজে নিলেই যখন এরকম রেডিশ ব্রাউন হয়ে আসবে তখনই বুঝতে হবে পাটপাতা ভাজা কমপ্লিট। পাটপাতা ভাজা কিন্তু কমপ্লিট। এবার নাও দ্য টাইম ইজ চিতল পেটির কালিয়া। মাছগুলোকে প্রথমে আগে গরম তেলে সুন্দর করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে একদম রেডিশ ব্রাউন কালার হয়ে যায়, মানে কড়া করে আগে তেলে ভালো করে ভেজে নিতে হবে। সমস্ত মাছ ভাজা কমপ্লিট, একদম রেডিশ ব্রাউন করে ভাজা আছে। মাছগুলো ধুয়ে প্রথমেই আগে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, ফলে ভাজার সময় আর নুন দিতে হয়নি। মাছ ভাজা কমপ্লিট। এবার ফোড়ন দেওয়ার পালা। গরম তেলে প্রথমে আগে তেজপাতা দিতে হবে, আর এই যে মশলাটা দেখতে পাচ্ছ গুঁড়ো মশলা, এটার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ থেতো করে দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিতে হবে ফোড়নের মধ্যেই। এবার পালা হলুদের। হলুদ দিয়ে দিলাম। সমস্ত মশলা এই ফোড়নের মধ্যেই দিয়ে দিতে হবে। নুন হলুদ দিয়ে এই ফোড়নের মশলাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এইবার যে পেস্টটা দিচ্ছি, এই পেস্টটা হচ্ছে আদা, জিরে আর শুকনো লঙ্কার পেস্ট। এটাই মেন মশলা। হয়ে গেল, মশলা দেওয়া কমপ্লিট। মশলাটা ভালো করে কষাতে হবে। যেই মশলাগুলো দেওয়া হয়েছে সমস্তটা সুন্দর করে আগে কড়াইতে মাছ দেওয়ার আগে ভালো করে কষিয়ে নিতে হবে।
মাছের কালিয়া বলতে দই কিন্তু মাস্ট, ফলে টক দই, তার মধ্যে সামান্য একটু চিনি দেওয়া টেস্টটা এনহ্যান্স করার জন্য। এবার এটা দিয়ে দিতে হবে এই যে মশলাটা কষছে তার মধ্যে। দইটা দিয়ে দিলে কালিয়ার যে অ্যাকচুয়াল টেস্ট সেইটা কিন্তু চলে আসবে। প্রায় 10 থেকে 15 মিনিট মশলা কষানো কমপ্লিট। এবার ঝোলের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার ভাজা মাছগুলোকে দিয়ে দিতে হবে ঝোলের মধ্যে। সামান্য একটু দিয়ে দিতে হবে গোটা কাঁচা লঙ্কা। কড়াইতে দিয়ে দিলে এটা আপনা থেকেই লঙ্কার যে টেস্ট সেটা চলে আসবে। গ্যাসটা সিম করে দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আর তারপরেই চিতল পেটির কালিয়া is ready to serve. মা সুন্দর করে প্লেটে সাজিয়ে দিয়েছে, তাই আর কথা বাড়াবো না, লাগাবো হাত আর চালাবো মুখ। প্রথমত আমি স্টার্ট করব যেটা দিয়ে, সেটা হলো মুগের ডাল। মুগের ডাল দিয়ে গন্ধলেবু চিপে খেতে হবে। পাঁট পাতা ভাজা, লেবু রয়েছে, লেবুটা সামান্য চিপে নেব। গরমের দিনে গন্ধরাজ লেবু জাস্ট স্বর্গ। এই যে দীর্ঘ প্রতীক্ষিত পাট পাতা ভাজা। মুচমুচে। ওহো হো, গন্ধলেবুর ফ্লেভারটা যা ভালো লাগে না। মাছের পিসটা দেখেছো? এত বড় পিস দেখে না পেটের ভেতরটা পুরো হু হু করছে। তাই এবার পেটিটা খাওয়ার পালা। চলো, মাছটা ভেঙে ভাত দিয়ে সোজা মুখে। মাছটা খুব ফ্রেশ, ভেতরটা পুরো সাদা। সত্যি মায়ের হাতের জাদুই আলাদা। দেখো, চিতল মাছের অনেক রকম প্রিপারেশন হয়। চিতল মাছের মুইঠা যেটা সব থেকে বেশি প্রচলিত, তো সেইগুলো বানানো কিন্তু খুব ঝক্কির কাজ। মানে বাড়িতে তৈরি করা আজকের এই বিজি শিডিউলে খুব ঝক্কির কাজ। তো তোমাদেরকে যেটা দেখালাম, মানে এই চিতল পেটির যেটা কালিয়া, এই চিতল পেটির কালিয়াটা তোমরা অনায়াসে বাড়িতে তৈরি করে নিতে পারো। আর গেস্ট এলে তাদেরকেও পরিবেশন করতে পারো, বা বাড়িতে আমার মতো যারা এই যে পেটুক গোছের আছে তারাও তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারো। এবার পালা এই পেটিটা খাওয়ার। পেটিটাকে একটু ভাগ করে নিয়েছি, দুভাগে পেটিটা খেতে হবে। কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে আমের চাটনি, মানে আমের জলটক। আর জলটক তো কিভাবে খেতে হয়। ও, মুখটা পুরো ফ্রেশ হয়ে গেল, অসাধারণ।
শেষ হয়নি এখনো, লাড্ডু আছে, খেতে হবে। বাই দ্য ওয়ে, ভিডিওটা কেমন এনজয় করলে তোমরা অবশ্যই আমাদেরকে জানিও। আর যে দুটো রান্না বা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেই দুটো রেসিপি বাড়িতে অবশ্যই রেঁধে খেয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও যে কেমন হলো তোমাদের রান্নাটা। আর অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলো না। বাঙালি ফুডিজ যে ফেসবুক পেজ, সেটাকে একবার লাইক করে দিও। আর আমাদের ইউটিউব চ্যানেল বাঙালি ফুডিজ, সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ডান দিকে থাকা যে বেল আইকন, সেটাকেও ক্লিক করতে ভুলো না। তাহলে বাঙালি ফুডিজের এই ধরনের স্পেশাল সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সময় মতো। আজকের মতো আসি, ভালো থেকো। আগামী সময় আরও নতুন ধরনের ভিডিও নিয়ে হাজির হবে বাঙালি ফুডিজ। টাটা।